And that's why I think that Asif will go super, and I believe from my heart that he will be a successful person. আমাদের এখানে সবাই এসে অলরেডি ক্রস করছে and we are proud of him and we wish him best luck, simply best luck, and one day hopefully he will be our icon and we will be proud of him hopefully, and I have nothing to say about him. That's উইদাউট এনি হেজিটেশন আমি আসিফ ভাইয়ের কাছে গেছি যে ভাই আমার এই সমস্যা হতেছে, আমি কীভাবে এটা ওভারকাম করতে পারি। সে আমার তার যে বেস্টটা আছে বেস্টটা দিতেছি, আমি তুমি এইভাবে করো। তারপর লাস্ট আমার পরীক্ষা দেওয়ার 2 দিন আগে যখন আমি লাইব্রেরিতে বইয়া রাইটিং প্র্যাকটিস করতেছিলাম, আমার সবচেয়ে লেগিংস আছে রাইটিংসটার মধ্যে। and you will be one of the best. সো টিচিং প্রফেশনটা খুবই ভালোভাবে সে মেনটেন করতে পারে, খুবই ভালো। আর এটা বেসিক্যালি তার মধ্যে সেই এবিলিটি আছে, সেই নলেজ আছে, নলেজ আছে, দ্যাটস ওয়াই সেটা পারে। সবাই জিনিসটা পারে না। অ্যাজ এ হিউম্যান বিং যতটুকু আমি জানি এই ক্ষেত্রে আসিফ কিন্তু ওয়ান অফ দ্য টপ পার্সন। সে শুধু দেখতেই লম্বা না। আসসালামু আলাইকুম। তো আসিফ ভাই ক্লাস আমার করা হয় নাই, কিন্তু ক্লাসের বাইরে ওনার সাথে আমার আগে থেকে পরিচয়, ছোটোবেলা থেকেই চিনি ওনাকে। তো মানুষ হিসেবে তিনি অসম্ভব সাধারণ। তাছাড়া ওনার যে সেন্স অফ হিউমার আছে, ক্লাস টিচিংয়ের যে ওনার যে স্কিলগুলো আছে, তা আপনারা তো ক্লাস করছেন, আপনারা অবশ্যই জানেন কি না? তখন আপনারা সবাই ওনার জন্য দোয়া করবেন, আমরাও দোয়া করি স্পেশালি, এবং উনি অবশ্যই আমাদের হেডস্টারের নাম উজ্জ্বল করবেন ইনশাআল্লাহ। আসিফ চেষ্টা করি। তো তারপর আসিফ সম্পর্কে দুইটা কথা বলবো, আপনাকে ব্যাক দিলাম। সো আসিফ সম্পর্কে আমার যে বেস্ট থিং লাগছে এজ এ টিচার, যদিও স্টার্ট হয় কি আমরা এই যে ডিফারেন্সটা অলমোস্ট দেখা যায় খুব বেশি না, মানে টিচার বা উইভার থাকে না, ইটস লাইক এ ফ্যামিলি। আমরা চেষ্টা করি সবসময় যে ফ্যামিলির মতো থাকে সবাই। তো আসিফের ক্ষেত্রে বেস্ট কোডটা যেটা আমি পাইছি এজ এ টিচার, এটা হচ্ছে পেশেন্স। সে যে পরিমাণ ধৈর্য ধরতে পারছে আমি অনেক স্টুডেন্টের মধ্যে সেটা দেখি। সো আমি একটাই বলবো, তোমরা যদি আসিফকে ফলো করো, তার পেশেন্সটা খুব ফলো করো। তার যে 7 পাওয়া এবং আজকের এই জার্নি এই পর্যন্ত আসা, এটার পিছনে এই জিনিসটা খুব কাজ করছে। আমরা যে তরুণ প্রজন্ম এই পেশেন্সের খুবই অভাব। আমরা অনেক চেষ্টা করি, দেখো আমরা 9টায় খুলি হাসটা, তারপর রাত্রে 10টায় যাই। আমি জানি না বাংলাদেশের কয়টা প্রতিষ্ঠান সকাল 9টা থেকে রাত্রে 9টা পর্যন্ত খোলা থাকে। এর উদ্দেশ্য এই না সকাল 9টা থেকে রাত্রে 9টা পর্যন্ত ক্লাস করা, উদ্দেশ্য থাকে ক্লাসের বাইরে যেন আইসা তোমরা বইসা ওই অ্যাডভান্টেজটা পাও লাইব্রেরি থেকে বা হেস্টার থেকে, এটা থেকে মেন উদ্দেশ্য। সো আসিফ তোমাদের অনেক গাইড দিচ্ছে, তার জন্য দোয়া করবো। আর এসে সেই আমি কি বলবো যে আজকে আছি ডেনমার্কে আছে, আমাদের আরও স্টুডেন্ট আরও ভিন্ন ভিন্ন দেশে আছে। তোমরা যে কোনো ধরনের শুধু যে এখন ক্লাসের সাপোর্টটা পাইছো, ভবিষ্যতে ওই সাপোর্টটা পাইবা, ওইখানে যাওয়ার জন্য তোমাদের যেসব পেপারসের প্রয়োজন পড়বে। এক একজনের কাছ থেকে এক একটা জিনিস পাবে। তুমি যদি ডেনমার্ক যাও, এখন আসিফ আছে, আমাদের লন্ডনে মাশাআল্লাহ মিনিমাম 200 স্টুডেন্ট থাকে, আর ইউকে তো 10-12 জন আছে, এইরকম আমি আর সব দেশের নাম বললাম। তো এটা হচ্ছে আমাদের একটা ফ্যামিলির মতো, আমরা একজন গেলে তার কাছ থেকে সবাই উপকৃত হবে। তো আমার আজকে আসিফের জন্য যেটা থাকলো বেস্ট উইশেস অ্যান্ড অল দ্য বেস্ট ফর আসিফ। ওকে, আসসালামু আলাইকুম এভরিওয়ান। থ্যাংক ইউ সো মাচ। আমরা সবাই আইসো আসলে আজকেই আমার বললেন যে মেবি শেষ আগামী কয়েক বছরের জন্য। আসলে তোমার সাথে অ্যাকচুয়ালি আমি আমার জার্নিটা আজকে একটু সবগুলো আমার ভাই ডাক্তার, আমি এটা দেখেছি ভাই ডাক্তার আমাদের সাথে ক্লোজে ফ্রেন্ডলি কথা বলতো আমার সাথে। রাত্রে ফোন দিতে দেখা যেত রাত্রে 10টা-11টার সময় কোনো ফোন দিলাইছে, আমার সমস্যা নাই, আমি আসি এভেলেবেল। আমি যে মাইন্ড করে এলিম রাতে 11টার সময় ফোন দিলে এরকম কিছু না। এই সম্পর্কটা আমি সবসময় চাইছি তোমার সাথে, এই সম্পর্কটা সবসময় ফিল করার, মানে মেনটেন করার চেষ্টা করার লাগে চেষ্টা করছি যে মানে এজ এ ফ্রেন্ড, নট এজ এ টিচার, এজ এ ফ্রেন্ড যেন তোমরা আমাকে কাম করি। এবং মানে এই যে কি পরিমাণ যে মানে তোমরা আমার ভালোবাসছো এটা আজকে আমি দেখতে পাচ্ছি। গতকালকে শুরু হয় জানছে যে আমি যেতেছি আজকে সিলেট থেকে এসেছি,
সকালে একদম মানে কোনো কথা নাই বার্তা নাই, সকালে ব্যাগ ট্যাগ ফালাই ডাইরেক্ট আইসি সিলেট থেকে। আমি এরা বলতেছি যে দরকার নাই ওটা আবার, না ভাই আপনি যেদিনকে আপনার সাথে দেখা করা লাগবে। এই যে ভালোবাসাটা, এই ভালোবাসা আমার হেড স্টার্টে দিছে, এই ভালোবাসা আমি আমি পাইছি, এটার লাগে আমি অনেক অনেক বেশি। আর আমার ড্রিম আসলাম একটু ভালো একটা ইউনিভার্সিটি থেকে আমার সাবজেক্ট ওয়াইজ আমি পড়ালেখা করলাম। আলহামদুলিল্লাহ বায়োটেকনোলজিতে চান্স পাইছি, ভালো একটা সাবজেক্ট। মানে দোয়া করবা সবাই, একটু দোয়া করবা আমার জন্য যে 2 বছরের মাস্টার্স কোর্সটা যেন আমি সাকসেসফুলি কমপ্লিট করতাম পারি। আর ওনারে মানে থ্যাঙ্কস কিতা কইতাম, আর কিছু হওয়ার নাই। মানে মনে থাকবো সারা জীবন আমার এই মোমেন্টটা, আজকের মোমেন্টটা তো মনে থাকবো, গত 1.5 বছরের হেড স্টার্টের জার্নিটা আমার কাছে মনে থাকবে। থ্যাংক ইউ সো মাচ এভরিওয়ান। What's up guys, today I have come here in Bitongo and I come from Head Start and we are enjoying our day, so stay tuned with us and I'm going to show you some clips which is very important for you guys to watch. Thank you. Me, the one and only. बेचारे मुंडिया दे दिला दी तो कातिल बखा दे मैनू किवें जावेंगी तू फास्ट सब दे तो गैस नहीं मिले a bit harder yo I'm a rider provider. My sunrise on the darkest day got me feeling some kind of way. Make me wanna savor every moment slowly, slowly. You fit me, tell me love how you put it on. Got the only key, know how to turn it on. The way you never.
Me, the one and only. बेचारे मुंडियां दे दिलां दी तो कातिल बखा दे मैनू किवें जावेंगी तू फास्ट सब दे तो गैस नी मिले a bit harder, yo. I'm a rider, provider, bring the heat, girl, I will bring the fire. And my name keeps going worldwide, so my job is to satisfy ya. Call me Mr. Machiavelli. I make them disappear just like Harry Houdini. Benny me lyrically so insane now. So I'm majestic, diamond the agenda. Sanu na kisi di with cheese is the problem. Kahin log, they see me as a problem. Samajh na aave mainu ki the problem. I give them a cure with a fresh new album. I'm a rider, provider, bring the heat, girl. I will bring the fire. And my name keeps going worldwide. So my job is to satisfy ya. To satisfy ya. I'm never gonna stop while I'm hard working. I am in a zone where you can't stop it. Hitting in your body, I feel straight to the pin. This is the way I like to work it. Never gonna stop while I'm hard working. I am in a zone where you can't stop it. Hitting in your body, I feel straight to the pin. So move out the way. I am a rider, provider. Bring the heat, girl. I will bring the fire. And my name keeps going worldwide. So my job is to